আসসালামু আলাইকুম। দেখুন আমার গার্ডেনের কি অবস্থা। আমাদের এখানে হারিকেন এসেছে, হারিকেন হেলেন। সে আসলে আমাদের এই দিক দিয়ে যায়নি, তারপরেও যে বাতাসটা ছিল সেই বাতাসটার কারণে গাছগুলো হয়তো পড়ে যেত। আর এই যে অনেক ফ্রুট হয়েছে এই গাছটার মধ্যে, প্যাশন ফ্রুট, এটার যে ভারীর কারণে গাছটাকে কেটে দিতে হয়েছে, কারণ এত ওয়েট ছিল যে পুরো গাছটা অর্ধেক বেঁকা হয়ে গেছে। তাই এগুলোকে, সব পাতাগুলোকে ছেটে দিয়েছি যেন গাছের ভিতরে ভিতরে যে ফ্রুটগুলো সেগুলো যেন বেঁচে থাকে। তো যেগুলো ফুল আরও আসছে সেগুলোর পাতাগুলোই কেটে দিয়েছি। এই যে দেখুন ওর মধ্যেও কত ফ্রুট। সব ঝড়ের পরের দিন এগুলো সব সকাল সকাল উঠেই গার্ডেনে এসে এগুলো তুললাম। এই যে একটা একটা করে এগুলোর প্রচুর, এই পাতাগুলোর ভিতরে ভিতরে ফ্রুটস আছে। আর মাশাআল্লাহ এই গাছটার এত ফ্রুট হয় যে প্রতিটা পাতার পাশে একটা করে ফুল থাকে, একটা করে ফল থাকে। এইটা গাছটা লাগালে যারা এই ফলটা পছন্দ করেন, আর এই ফলটা অনেক উপকারী, খেতে অনেক টক, কিন্তু এটাকে শরবত বানিয়ে খাওয়া যায়। হানি দিয়ে কেউ বানায় বা অনেক কিছুর সাথে মিক্স করে শরবত করে খেলে উপকার আছে। আমি যেহেতু পানি কম খাই তাই আমার এই ফ্রুটটা খেলে আমার জন্য খুব ভালো হয়। যারা পানি কম খায় তাদের জন্য এই এই শরীরের মধ্যে পানি ধরে রাখে, এই জন্য এই ফ্রুট জুসটা খাওয়া উচিত। তাই আমি এই গাছটা অবশ্য লাগিয়েছি। আর এই যে দেখুন ঝড়ের সময় আমার হাজব্যান্ড কি যুদ্ধ করে গাছগুলো কাটছে, কারণ প্রচণ্ড বাতাস হচ্ছিল। বাতাসের কারণে এই যে কাঁঠাল গাছের মাথাটা যদি কেটে না দিতাম পুরো গাছটা পড়ে যেত। তো এই আম গাছেরও ডালগুলো ও অস্থিরের মতো। আর গাছের মধ্যে এত পোকা, বিয়ের কারণ এত ফুল থাকে, ফুলের কারণে মৌমাছির প্রচুর ঝাঁক, ও কত যে কামড় খাইছে। আর চোখ এই জন্য কাভার করে তারপরে এই যে ডালগুলো ছেটে ছেটে ফেলে ফেলে দিয়েছে। যে মানুষ হয়তো চিন্তা করে যে গাছ এত সুন্দর কিভাবে থাকে, গাছের পিছনে অনেক পরিশ্রম করতে হয়। আমরা দুজনে মিলে এই ঝড়ের মধ্যে, আমিও কাছ থেকে এসে এইগুলো ডালপালা ছেটে দিলাম। কারণ এগুলো যদি না করা হতো, এই যে গাছটা দেখুন অলমোস্ট অর্ধেক বেঁকা হয়ে গেছে, তখন ও বড় একটা ছুরি দিয়ে দিয়ে পাতাগুলোকে এরকম করে ছেটে দিয়েছিল। আর এই ছাটার কারণেই গাছটা পড়ে যায়নি, না হলে আমার যে ভিতরে যে পেয়ার গাছটা, সেই পেয়ার গাছটাও হয়তো এই ভারীতে পড়ে যেত। এই যে ফ্রুটগুলো, সবগুলো ফ্রুট, কামরাঙা, লেবু, প্যাশন ফ্রুট সব পেরে নিয়ে আসলাম। আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।